বন্ধুরা আজকে অসাধারণ একটি নতুন গ্যাজেট নিয়ে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন এই কিউট ডিভাইসটির নাম সোলার ড্রাইভওয়ে অ্যালার্ম। এই পিআইআর মোশন সেন্সর বিশিষ্ট এই ডিভাইসটি আপনি যেখানে রাখবেন, অর্থাৎ যে কোনো স্থানে রাখবেন, সেই স্থানের 30 থেকে 40 ফিট আওতার মধ্যে কোনো মানুষ, গরু, ছাগল কিংবা গাড়ি যাক, আপনি আপনার বাসায় বসে বসে, অর্থাৎ সেটা যদি 2 মাইল দূরে হয়, আপনার বাসার বসে বসে কিন্তু এই ছোট্ট ডিভাইসটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন। এখানে 7টা আইটেম দেওয়া আছে, 1 2 3 4 এরকম 7 পর্যন্ত দেওয়া আছে। অর্থাৎ যদি ছোট আকৃতির প্রাণী এই ডিভাইসের সামনে দিয়ে যায়, তাহলে আপনি বুঝতে পারবেন, সেটা একরকম অ্যালার্ম দিবে। এই কিউট ডিভাইসটির মূল কাজ হলো আপনার সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ দোকানপাট বলেন কিংবা আপনার কোনো স্থাপনা কিংবা কোনো সম্পদ কিংবা কোনো বিশেষ জায়গা অথবা মাছের ঘেট থেকে শুরু করে বাসার আঙিনা পর্যন্ত সব জায়গার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই কিউট ডিভাইসটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ এই ডিভাইসটার ভিতরে দেখতে পাচ্ছেন এই পুরোটা কিন্তু পিআইআর মোশন সেন্সর। এই সেন্সরের 30 থেকে 40 ফিটের মধ্যে কোনো রকমের প্রাণীর অস্তিত্ব, অর্থাৎ প্রাণীর অবয়ব দেখা গেলে কিন্তু আপনার কাছে রক্ষিত এই ডিভাইসটি কিন্তু অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে। এই অ্যালার্মের ধরন দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেই প্রাণীটা আসলে কী ছিল। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 এবং 7, অর্থাৎ 7 কোয়ালিটির অ্যালার্ম আপনাকে দিবে। দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রু এবং রয়্যাল ফ্ল্যাগ দেওয়া আছে। আপনি যে কোনো দেওয়ালের সাথে এরকম সেট করে রাখতে পারবেন। তারপর আপনি এদিকে সেদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেট করতে পারবেন। অর্থাৎ যেই জায়গায় সেট করবেন সেই জায়গায় সেন্সরটা যেদিকে খুশি আপনি এরকম ঘোরাতে পারবেন। তো জায়গা মতো যেখানে আপনি সেট করে রাখবেন তার সামনে দিয়ে, অর্থাৎ এই 3 দিকে, সামনের 3 দিকে 40 ফিট এরিয়ার মধ্যে যদি একটা ছোট প্রাণী আসে, অর্থাৎ বিড়াল শ্রেণীর প্রাণী আসে, তাহলে এইখানে আপনার হাতে যে ডিভাইসটি আছে বা আপনার পকেটে থাকবে সেই ডিভাইসটি 1 নম্বরে অ্যালার্ম দিবে। যদি আপনার কুকুর জাতীয় কোনো প্রাণী আসে, অর্থাৎ 2 থেকে 3 ফুট 4 ফুটের মধ্যে কোনো কুকুর জাতীয় প্রাণী, তার মোশন, তার চলাফেরা, তার গতি দেখে এবং তার হাইট দেখে কিন্তু এই ডিভাইসটিতে 2 নম্বরে অ্যালার্ম দিবে। যদি মানুষের সাইজ কিংবা মানুষের যে গতি থাকে স্বাভাবিক, সেই গতিতে যদি কেউ যায়, তার হাইট এবং তার মোশন, তার গতি বৃদ্ধি লক্ষ্য করে কিন্তু আপনাকে 4 নম্বরে অ্যালার্ম দিবে। এইভাবে আপনি হাইট দেখলে বুঝতে পারবেন, অর্থাৎ অ্যালার্মের ধরন দেখলে বুঝতে পারবেন যে এই ডিভাইসটির সামনে দিয়ে কী গিয়েছে। মনে করেন গাড়ি গেলে গাড়ির যে হাইট, গাড়ির যে গতি, সেটা অনুধাবন করে কিন্তু আপনাকে এখানে 6 নম্বরে অ্যালার্ম দিবে। অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আপনার যে জায়গায় মোশন সেন্সরটি রাখা হয়েছে তার সামনে দিয়ে আসলে কী গিয়েছে। তো এটা আসলে 2টা কোয়ালিটিতে চলে। আপনি দেখতে পাচ্ছেন উপরে সুদৃশ একটি সুন্দর প্যানেল আছে, সোলার প্যানেল। এটা সোলার থেকে সারাদিন চার্জ হবে এবং সারা রাত এটা আপনাকে ফ্রি সার্ভিস দিবে। কোনো রকমের ব্যাটারি লাগবে না এবং অন অফ করার কোনো রকমের ঝামেলা নেই। এটা ওয়াটার প্রুফ, বাইরে যে কোনো জায়গায় আপনি টানিয়ে দিতে পারবেন। ঝড় বৃষ্টি বাদলে কোনো রকমের ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। আমি আবার বলি যে এটা আপনি 2 কোয়ালিটিতে কাজ করতে পারেন। অর্থাৎ সোলার প্যানেল দেওয়া আছে, এর ভিতরে যে ব্যাটারি আছে নিজে থেকে চার্জ হবে সারাদিন, অন্ধকার হোক কিংবা আলো হোক, পিআইআর মোশন সেন্সরটি কাজ করতেই থাকবে। এই ব্যাটারি চার্জ হবে দিনের বেলায় সোলার থেকে, দিন এবং রাতে সার্ভিস দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ চার্জও দিনেই নিয়ে রাখবে। আর যদি আপনার মেঘলা দিন হয়ে থাকে কিংবা আপনার যদি আবহাওয়া খারাপ থাকে, অর্থাৎ সূর্য না দেখা যায়, সেক্ষেত্রে আপনি এইটাকে আপনি ম্যানুয়ালি চার্জ করে নিতে পারবেন। এই যে কর্ডটি দেখতে পাচ্ছেন, এটা 5 ভোল্টের একটি অ্যাডাপ্টার। এই কর্ডে এবং তার কিন্তু দেওয়াই আছে, এই তার থেকে আপনি ম্যানুয়ালি কিন্তু চার্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ডিসি 5 ভোল্ট। এই কর্ডটি এখানে ঢুকিয়ে দিলে কিন্তু কারেন্ট থেকে আপনি চার্জ করে নিতে পারবেন। একবার চার্জ করলে 5 থেকে 7 দিন চলে যাবে। সুতরাং আপনি এই সোলার থেকেও চার্জ নিতে পারবে কিংবা আপনি ম্যানুয়ালি চার্জ করতে পারবেন। আপনার দায়িত্ব শুধুমাত্র জাস্ট এই সুইচটা একবারের জন্য অন করে দিবেন, তাহলে এটি সারা জীবন আপনাকে অন অফ করতে হবে না। মোশন সেন্সর দিন এবং রাত্রে উভয় টাইমেই কাজ করবে, এতে আলোতে হোক কিংবা অন্ধকারে হোক। আর এই ডিভাইসটি অনুরূপভাবে দেখুন, এইরকম 4টি পেন্সিল ব্যাটারি দিয়ে, তো দেখলেন এইরকম 4টি ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন, অথবা আপনি কারেন্ট থেকেও রিচার্জ করে নিতে পারবেন। এই পাওয়ার কর্ডটি দিয়ে আপনি যথারীতি একই কর্ড দিয়ে আপনি এইটাও রিচার্জ করে নিতে পারবেন। দেখতে পেলেন এখানে একটা পোর্ট দেওয়া আছে, এই পোর্টের মাধ্যমে এই কর্ড দিয়েও কিন্তু আপনি চার্জ করতে পারেন। অর্থাৎ এটা আপনি যদি পকেটে রাখেন তাহলে ব্যাটারি থেকে চলবে, আর বাসায় যদি রাখেন, ব্যাটারি খরচ করতে না চান, সেক্ষেত্রে কারেন্টের সংযোগটা দিয়ে রাখবেন। তো এটার কয়েকটা মোড আছে। আপনার যে সাউন্ড আছে সেটা আপনি বাড়াতে কমাতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন ভলিউম আপ ডাউন, অর্থাৎ প্লাস মাইনাস, আপনি সাউন্ডটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর এই পাশে মুড বাটনটি আছে, আপনি কত নম্বরে কোন রকমের সাউন্ড দেখতে চান সেটা এখান থেকে সেট করে দিতে পারবেন। মুড এবং পাওয়ার, প্রথমে যেটা করতে হবে, আপনি এটাকে যেরকম অন অফ করা যায় এইটাও কিন্তু সেই রকম অন অফ করা যায়। যে পাওয়ার যে বাটনটি দেখতে পাচ্ছেন, এটা জাস্ট চাপ দিয়ে রাখবেন, 3 সেকেন্ড চাপ দিয়ে রাখলেই দেখেন এটা কিন্তু অন হয়ে গেল। দেখুন এখন কিন্তু একরকম অ্যালার্ম দিতেছে।
অর্থাৎ সেন্সরের আশেপাশে যেহেতু আমরা নড়াচড়া করতেছি, ও বুঝতে পারতেছে যে আমাদের হাইট এবং আমাদের গতিবিধি দেখেছি এটা মানুষ, সুতরাং 1 নম্বর অ্যালার্মটা দিতেছে। ও ভুল করবে না। এইভাবে জাস্ট অফ করে দিলে সেন্সর থেকে আপনারা আর এইটাতে কোনো রকমের সিগন্যাল পাঠাবে না। আর আপনি এইটাও কিন্তু অফ করে রাখতে পারেন। আমি একটু আগে দেখিয়েছি, একবার আবার বলে দিই যে পাওয়ার বাটন থেকে জাস্ট চাপ দিয়ে রাখবেন, দেখুন 2 বার বিপ শব্দ করে কিন্তু অফ হয়ে গেল। এখন আর কোনোটাতে কাজ করবে না, জাস্ট একবার অন করে দিবেন, সারা জীবন চলতে থাকবে। এই ডিভাইসটি যেখানে রাখবেন সেখান থেকে 2 মাইল দূরে হলেও কিন্তু সেখানে শনাক্ত করতে সক্ষম, অর্থাৎ সর্বোচ্চ 2 মাইল পর্যন্ত ক্ষমতা এর দেওয়া হয়েছে। আপনি 2 মাইলের মধ্যে থাকলে যেখানে থাকেন না কেন এই অ্যালার্মের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার সেন্সরের সামনে কে আসলো কে গেল। সুন্দর একটি ম্যানুয়াল পেপার আছে, কয়েকটা পেজ আছে। আপনারা যেহেতু ইংরেজি লেখা, সুতরাং সহজেই বুঝতে পারবেন। ম্যানুয়াল পেপার দেখে দেখে কিন্তু সব কিছু সেট আপ করতে পারবেন এবং এর যে নিয়মকানুন সব কিছুই দেখে নিতে পারবেন। এটা একটু ভালো করে পড়ে নেবেন। আমরা একটি প্যাকেট অবশ্য আনবক্স করে রেখেছি, প্যাকেটটাও কিন্তু খুব কিউট দেখতে পাচ্ছেন। এই প্যাকেটের মধ্যে আমরা একটি পাওয়ার কর্ড পেয়েছি, রয়্যাল ফ্ল্যাগ স্ক্রু, এটা যে লাগানোর জন্য এখানটা ছিদ্র আছে, এই ছিদ্র আর এই ছিদ্র দিয়ে আপনি যে কোনো দেয়ালে, যে কোনো বাঁশ, যে কোনো খুঁটির সাথে কিন্তু আপনি এটি লাগিয়ে দিতে পারবেন জাস্ট এইভাবে। এই স্ক্রুটা পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। আমরা একটি অ্যাডাপ্টার পেয়েছি, সুন্দর একটি পকেট ডিভাইস পেয়েছি যেটা আপনার কাছে থাকবে। পিআইআর মোশন সেন্সর, যেটা যেখানে আপনি টানাতে চান, যেখানের ব্যাপারগুলো আপনি শনাক্ত করতে চান সেইখানে, এবং ম্যানুয়াল পেপার পেয়েছি একটি বক্সে। এই ছিল আমাদের যন্ত্রাংশ। বন্ধুরা, এই কিউট ডিভাইসটি যদি সদ্ব্যবহার আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই স্থাপনায় চুরি করা কিন্তু একদমই অসম্ভব হয়ে যাবে। অর্থাৎ চোর যখনই আসুক, দিনে কিংবা রাতে, আপনি কিন্তু ঠিকই অ্যালার্ম দিবে এবং আপনি বুঝতে পারবেন যে সেই এলাকায়, সেই অঞ্চলে কেউ এসেছে। সেটা 2 মাইল দূরে হোক, আপনি ঠিকই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই প্রাইসটি, বর্তমান প্রাইসটি আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় পণ্য হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। সকলের নিকট দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।